Hello students, a very good evening. Welcome to another one video tutorial of object oriented programming. Aro aji amar object oriented programming or ami aro eta features discuss korim. The feature name is or the method is called constructor. Etu eta bahut important feature hoy amar object oriented programming class aro object logo program ro constructor. Now see students, already tumaloke gom paisa je amar exam favorite hobo, so you have no time. Jodi poha nai, push yourself. It's means etiao iman dei hua na tumaloke bhal dhore poha karon etia jodi tumaloke no poha ten te hole favorite tumalokor bahut kosto hoboge. So now computer science or amar jiman theory part to ase college to khula loke mo try korim cover koribole karon so college to khula pesot offline class ot amar समय नहब थियोरी पढ़ प्रजेक्ट प्लस प्रेक्टिकलो कारण सभी आसे आम अलरेडी सो सभी बद दी पे आम थियोरी क्लास तो अनलाइन कमप्लीट कर दु पार कारण बहुत भल हमगे सो थियोरी क्लासब तुम लोग भल्ड मन कर नोट्सब भल लिखा और आगर जब मैं भिडिओस दीसूर लगे क्या डाउट्स थकिले मोबा आगर भिडिओस आई होप प्राय भगर सबरे डाउनलोड कर मैं गम पाई मोर इतना देखा दी से कि डाउनलोड होते सो जो कारोबार जो डाउनलोड्स ना सीखी तुम लोग कलेेक्ट कर खबर कर कार्य और कलेेक्ट कर पे आक पढ़ा ठीक है सो लेट्स बिगिन विथ दिस न्यू टॉपिक दैट इज कॉल्ड कन्स्ट्रक्टर और कन्स्ट्रक्टर तो आम बहुत इम्पर्टेन्ट फीचर है ऑब्जेक्ट ओरिएंटेड प्रोग्रामिंग नाउ बिफोर मुविंग टू द कन्स्ट्रक्टर As you all know that amar eta class amar eta class o bitot se class time amar last program ami enega program bure kori aisilu class time amar eta class o bitot duta members thake eta koa hoyse ke data members mane variables bure koa hoyse ke data members mane int se h m aru s boli ami variable loise ei variable bure koa hobo ke data members आरो मेम्बर फंक्शन मेम्बर थके मेम्बर फंक्शन मैं काक बुझा द फंक्शन्स ठीक है सो आम मेम्बर फंक्शन की काम यूज करूँ मेम्बर फंक्शन आगत डेटा टाइप लगाव पारो इंट बा वॉइड जदि मेम्बर फंक्शन तो रिटार्न टाइप है तेतिया इंट लगाव लगे पैरामीटर यूज करिब पारो आर्गुमेंट हिसाबे वैल्यू पास करिब पारो है मेम्बर फंक्शन लो सो मेम्बर फंक्शन आगत आइदर वॉइड बा इंट लगाव पारि आरो ए मेम्बर फंक्शन्स बुरर सहायत आमि कि करिब पारि आमि ए डेटा मेम्बर्स बुझे आसे डेटा मेम्बर्स बुरत आमि इनपुट कराव पारो बा वैल्यू दिब पारो से आवर्स टू आवर्स देन मिनिट से 30 मिनिट्स एंड से सेकेंड से 45 सेकेंड्स ठीक এনেকে আমি আমার মেম্বার ফাংশনসব আমি ইউজ করিব পারি তেনেকে আরো একটা মেম্বার ফাংশন থাকিব পারে আমার সে ভয়েড ডিসপ্লে আর ডিসপ্লে মেম্বার ফাংশনের সহায়ত আমি ইয়াত থকা ভ্যালুস বুর ডিসপ্লে করাব পারো মানে সি আউট সে এইচ ক্যাসকেডিং করি এম আর ক্যাসকেডিং করি এস ठीक है सो दूधरण मेम्बर्स थके डेटा मेम्बर्स और एक क्या मेम्बर फंक्शन डेटा मेम्बर्स मीन्स द वेरिएबल्स मेम्बर फंक्शन आर द फंक्शन व्हिच वी डिक्लेयर इनसाइड द क्लास टू इनिशियलाइज वैल्यूज फॉर द डेटा मेम्बर्स कारण आम क्लास बाहर डायरेक्टली वैल्यू आम दु नो सी क्लास भरते फंक्शन सहायत वैल्यूबूर दी दूंगे सो देट पास फंक्शन कल कर प्रोग्राम रान हो जाएगे इजिली ठीक है এতিয়া কনস্ট্রাক্টর তো কি হয় কামিং টু দা পার্ট কনস্ট্রাক্টর কনস্ট্রাক্টর হয়ে গলগে আমার এটা স্পেশাল কাইন্ড অফ মেম্বার ফাংশন ঠিক আছে এটু আমার এটা মেম্বার ফাংশন হয় বাট স্পেশাল স্পেশাল মেম্বার ফাংশনস বলি কোয়া হইছে স্পেশাল মেম্বার ফাংশনস এতিয়া কিয় স্পেশাল মেম্বার ফাংশন কোয়া হইছে কারণ কনস্ট্রাক্টর মানে হয়ে গেল মেম্বার ফাংশন উইথ দ্য সেম নেম অফ দ্য ক্লাস ইয়ার আগতে যেটা একটা এক্সাম্পল লছিল সে ক্লাস টাইম
ইয়াত ধৰা আমাৰ ভেৰিয়েবল আছে যে ইণ্ট, মানে ডেটা মেম্বাৰ্ছ আছে এইচ, এম আৰু এছ। এতিয়া যিটো আমাৰ মেম্বাৰ ফাংচন হ'ব, মেম্বাৰ ফাংচনটো আমি ল'ম এটা কনষ্ট্ৰাক্টৰ। তেনেকৈ কোৱাৰ লগালগে মানে কি হ'বগৈ, আমাৰ যিটো মেম্বাৰ ফাংচনৰ নাম হ'ব, আমি বেলেগ একো দিব নোৱাৰোঁ, আমি দিব লাগিব ক্লাছৰ নামৰ সৈতে ছেইম। মেম্বাৰ ফাংচন নেইম উইল বি ছেইম এজ দ্য নেইম অফ দ্য ক্লাছ, ডেট ইজ টাইম। টাইম বুলি আমাৰ মেম্বাৰ ফাংচন হ'বগৈ, যেনেকৈ অবজেক্ট মানে আমি বনাওঁ তেনেকৈ ডেটা টাইপ, ঠিক তেনেকৈ আমাৰ এইবাৰ মেম্বাৰ ফাংচনটোৰ নামে হ'বগৈ আমাৰ ক্লাছৰ নামটো, ঠিক আছে। আৰু লগতে কি হ'ব, আমি নৰ্মেল যিবোৰ মেম্বাৰ ফাংচন আছে তাহাঁতৰ আগত আমি ভইড বা ইণ্ট লগাব পাৰোঁ, কিন্তু ইয়াত আমাৰ ভইড ইণ্ট একো ডেটা টাইপ আমি লগাব নোৱাৰিম। জাষ্ট চিম্পল দ্য নেম অফ দ্য ক্লাছ, মেম্বাৰ ফাংচনৰ নামটো মানে দ্য নেম অফ দ্য ক্লাছ হ'ব। ইয়াৰ আগতে একো ৰিটাৰ্ণ টাইপ নাথাকে, ন' ডেটা টাইপ, ন' ৰিটাৰ্ণ টাইপ। আৰু ইয়াৰ বডিৰ ভিতৰত আমি যি লিখোঁ আমি লিখিব পাৰোঁ, চে 20 hours, চে এম, চে 30 minutes, ছেকেণ্ড চে 10 seconds, এনেকৈ আমি ভেলুজ দিব পাৰোঁ। ছেইম হ'ব, মেম্বাৰ ফাংচনৰ কামটো একেই হ'বগৈ, খালি ইয়াক স্পেচিয়েল কিয় কোৱা হৈছে, কাৰণ ইয়াৰ নাম আৰু ক্লাছৰ নামটো ছেইম, আৰু ইয়াৰ আগত ডেটা টাইপ একো নালাগে, ঠিক আছে। এইটো হৈ আছেগৈ আমাৰ স্পেচিয়েল কাইণ্ড অফ মেম্বাৰ ফাংচন। নাও ইয়াৰ কিছুমান ফিচাৰ্ছ আছে, প্ৰথম সেই মানে ফিচাৰ্ছ মিনছ কেৰেক্টাৰিষ্টিক্স, যে আমাৰ কনষ্ট্ৰাক্টৰ, চৰি, এটা কনষ্ট্ৰাক্টৰ যেতিয়া আমি ইউজ কৰোঁ মানে এজ এ মেম্বাৰ, এটা মেম্বাৰ ফাংচন যেতিয়া ক্লাছৰ নাম এটা মেম্বাৰ ফাংচন হিচাপে আমি ইউজ কৰোঁ, তেতিয়া আমাৰ কিছুমান এডভান্টেজেছ থাকে, কিছুমান ফিচাৰ্ছ থাকে। চ' সেইবোৰ আৰু কিছুমান আমাৰ ডিছএডভান্টেজেছো থাকেগৈ, সেইবোৰ আমি ফ'ল' কৰিব লাগে ৱাইল ইউজিং কনষ্ট্ৰাক্টৰ ইন আৱাৰ প্ৰগ্ৰেম। চ' এইটো কেৰেক্টাৰিষ্টিক মই তোমালোকক ফটো মাৰি পেলাই নোট হিচাপে মই দি দিম, তোমালোকে লিখি ল'বা। মই এনে তোমালোকক কৈ দিছোঁ যে কেৰেক্টাৰিষ্টিকবোৰ কি কি। Okay, characteristics. First characteristics is that constructor eta called automatically whenever object is created. Object create kora hoy, that means yaar mane to ki mo bujhay disu, amar etay class or normal jeti ami member function eta declare koru, আমি সেই মেম্বাৰ ফাংচনটো কল কৰিব কাৰণে আমি কি কৰোঁ, ক্লাছৰ অবজেক্টৰ সহায়ত আমি কল কৰোঁ, চে অ' বি জে ওৱান। আৰু এই অবজেক্টৰ সহায়ত আমি সেই মেম্বাৰ ফাংচন ডট দি পেলাই মেম্বাৰ ফাংচনটোৰ নামটো লিখোঁ, চে ইনপুট হওক বা ডিছপ্লে হওক কিবা এটা। বাট নাও দিছ ইজ এ কনষ্ট্ৰাক্টৰ, আমাৰ ওচৰত এটাই মেম্বাৰ ফাংচন আছে যিটো হৈ গ'ল এটা কনষ্ট্ৰাক্টৰ, এটা ক্লাছৰ নাম। চ' এনেকুৱা ক্ষেত্ৰত কি কৈছে যে আমাৰ ফাৰ্ষ্ট কেৰেক্টাৰিষ্টিক্স আমাৰ ফুলফিল হ'ব যে আমি যেতিয়া আমি অবজেক্ট এটা বনাই দিম, ঠিক আছে, আমি অবজেক্ট এটা যেতিয়াই বনাম আমাৰ মানে কনষ্ট্ৰাক্টৰটো ৰান হৈ গ'ল, আমাৰ এই মেম্বাৰ ফাংচনটো ৰান হৈ গ'লগৈ, অট'মেটিকেলি ৰান হৈ গ'ল। ডেট মিনছ উই ন' নিড টু কল দ্য ফাংচন উইথ দ্য হেল্প অফ অবজেক্ট। অবজেক্টৰ মাধ্যমত আমি অবজেক্ট ডট টাইম লিখাৰ কোনো দৰকাৰ নাই, এইটো নিজে নিজে কল হৈ গ'লগৈ, অট'মেটিক কল হৈ গ'লগৈ। এইটো হৈ গ'ল আমাৰ এটা ফাৰ্ষ্ট কেৰেক্টাৰিষ্টিক্স। চ' এইটো এটা এডভান্টেজ ক'ব গ'লে, আমি আৰু অবজেক্ট বনাই আকৌ ফাংচনটো কল কৰাৰ কোনো দৰকাৰ নাই, আমি অবজেক্ট যেতিয়াই বনাম ক্লাছটোৰ আমাৰ কনষ্ট্ৰাক্টৰটো নিজে নিজে ৰান হৈ যাব, মানে ইয়াত থকা ভিতৰত যিমান ষ্টেটমেণ্ট আছে সেইবোৰো ৰান হৈ যাবগৈ। ছেকেণ্ড কেৰেক্টাৰিষ্টিক্স ইজ দেট আমাৰ কনষ্ট্ৰাক্টৰটো আমাৰ পাব্লিক ছেকশ্যনৰ ভিতৰতে আমি ডিক্লেয়াৰ কৰিব লাগিব। এজ ইউ অল ন' ডেট আমাৰ ক্লাছৰ বাহিৰত অকল পাব্লিকত থকা প্ৰপাৰ্টিজবোৰহে আমি কল কৰিব পাৰোঁ। ক্লাছৰ বাহিৰত অবজেক্টৰ সহায়ত আমি কি কৰিব পাৰোঁ, ক্লাছৰ বাহিৰত অবজেক্টৰ সহায়ত আমি অকল পাব্লিকত থকা ফাংচনছ বা ডেটা মেম্বাৰ্ছবোৰহে আমি ইউজ কৰিব পাৰোঁ বা কল কৰিব পাৰোঁ। চ' এতিয়া কনষ্ট্ৰাক্টৰ আমাৰ এটা মেম্বাৰ ফাংচন এটা আমি প্ৰাইভেটতো দিব পাৰোঁ, হয়নে, কিন্তু কনষ্ট্ৰাক্টৰটোতো অট'মেটিক কল হ'ব, হয়নে, আমি এইটো কল নকৰোঁ। চ' যেতিয়া অট'মেটিক কল হওক তাৰ বাবে আমি কি কৰিব লাগিব, আমি এই কনষ্ট্ৰাক্টৰটো আমি পাব্লিকত ষ্টাৰ্টিঙতে ডিক্লেয়াৰ কৰি থ'ব লাগিব, আৰু পাব্লিকতে ডিক্লেয়াৰ কৰি থ'বই লাগিব, নহ'লে অট'মেটিক কল নহ'বগৈ, বুজি পাইছা। সেইকাৰণে ছেকেণ্ড যিটো কেৰেক্টাৰিষ্টিক্স দেট পাব্লিক ছেকশ্যনতে আমি ইয়াক ডিক্লেয়াৰ কৰিব লাগিব।
কনস্ট্রাক্টরটো। এটা হয়ে গেল আমার সেকেন্ড ক্যারেক্টারিস্টিক্স। নম্বর থার্ড, কনস্ট্রাক্টরে বেলেগ যদি আর মেম্বার ফাংশনস থাকে, ঠিক আছে, মানে এই একটা মেম্বার ফাংশন হয়, তার বাইরে ধরা আরো মেম্বার ফাংশন আছে, আমার ইনপুট আছে, ডিসপ্লে আছে, তেনেকুৱা ধরনের মেম্বার ফাংশন আছে ধরা, সো সেইখিনি মেম্বার ফাংশনকো কনস্ট্রাক্টরে কল করিব পাৰিব। ঠিক আছে, ক্যান কল মেম্বার ফাংশন, ক্যান কল মেম্বার ফাংশন অফ ইটস ক্লাস। এটো এটা আমার একটা ক্যারেক্টারিস্টিক্স। আর কনস্ট্রাক্টরত আমি কেতিয়াও আর্গুমেন্ট দিব পাৰিম, কিন্তু রিটার্ন টাইপ আমার কেতিয়াও নহব কনস্ট্রাক্টরত। কনস্ট্রাক্টরত কেতিয়াও রিটার্ন টাইপ হব নোৱাৰে, কারণ ইয়ার আগত ডেটা টাইপ নাই। ইয়ার আগত যে মেম্বার ফাংশন করেছিল, যে ফাংশনস অবজেক্টর পৰা যে ভ্যালুজব রিটার্ন করে যাও আমি, আকো সো সেই রিটার্ন বোলা বস্তুটো নহবগে আমার এই মেম্বার ফাংশনত। ঠিক আছে, আমি মেম্বার ফাংশনের পৰা ভ্যালুজ কেতিয়াও আমি রিটার্ন করব নোৱাৰিম, কারণ ইয়ার আগত একো ডেটা টাইপও আমি ইউজ নকৰোঁ। ওকে, সো এইবোর কিছুমান ক্যারেক্টারিস্টিক আছে যা মই তোমালোকক ফটো মারি দি দিম, তোমালোকে লিখি লবা। এতিয়া কনস্ট্রাক্টরের বিষয়ে এইবোরে আসলে, যে কনস্ট্রাক্টরটো কি হয়, এটা স্পেশাল কাইন্ড অফ মেম্বার ফাংশন হয়। ক্লাসের কিয় স্পেশাল, কারণ ক্লাসের নাম আর কনস্ট্রাক্টর মানে আমার মেম্বার ফাংশনের নাম যেটা সেম হয় সেটকে কোয়া হয়েছে কে কনস্ট্রাক্টর। আর তার আগত আমার ডেটা টাইপ একো আমি ইউজ নকরো, নিদর ভয়েড আমি ইউজ করো, নিদর ইন্ট, একো ডেটা টাইপ আমি ইউজ নকরো, যার বাবে সেই কনস্ট্রাক্টরটোর ফাংশনটুক আমি রিটার্ন টাইপ হিসাবে আমি ইউজ করব নোৱাৰিম। আর্গুমেন্ট থাকিব পারে, আমি হেবুর ডিসকাস করিম, আমার টাইপস আছে কনস্ট্রাক্টর, হেবুর আমি ডিসকাস করিম। সো আর্গুমেন্টস থাকিব পারে, কিন্তু আমার রিটার্ন টাইপ কেতিয়াও নহয়কে। আর কনস্ট্রাক্টরটুক আমি কেতিয়াও অবজেক্টর সহায়ত কল নকরো, যেতিয়া আমি অবজেক্ট বনাম অটোমেটিক কল হয়ে যাবগে। সো এইখানে আসলে মই একটা এক্সাম্পল হিসাবে প্রোগ্রাম একটা তোমালোকক করে দেখাই দিম, একদম সিম্পল প্রোগ্রাম একটা হব, সিম্পল ইন্টারেস্ট লওয়া প্রোগ্রামটো মই করিম। ঠিক আছে, এজ ইউ অল নো সিম্পল ইন্টারেস্ট আমি কেনেকে বনাও, এস আই ফর্মুলা কি আসলে, এস আই ইকুয়ালস টু পি এস্ট্রিক আর এস্ট্রিক টি বাই 100। সো এইটো আসলে আমার কনস্ট্রাক্টর আর ফর্মুলাটো। এতিয়া মই এই সিম্পল ইন্টারেস্টর প্রোগ্রামটোয়ে ইউজিং কনস্ট্রাক্টর আমি মই তোমালোকক কৰি পেলাই দেখাই দিমগে। সো স্টার্টিং দ্য প্রোগ্রাম উইথ হ্যাশ ইনক্লুড আইও স্ট্রিম, দেন ইউজিং নেম স্পেস এসটিডি, নাও আমার ক্লাস একটা মই বনাম, সে ক্লাস ইন্টারেস্ট, ক্লাসটোর নাম দিয়ে দিলোগে মই ইন্টারেস্ট। আর ইয়ার ভিতর মই পাবলিক লোসগে, পাবলিক স্পেসিফায়ার, প্রাইভেট সাইভেট এইব নল, পাবলিক স্পেসিফায়ার ভিতর মই ভেরিয়েবল লোসো, সে ইন্ট এস আই লো ইন্টারেস্টর কারণে, পি লো প্রিন্সিপালের কারণে, রেট লো আর টাইম লোসগে, এইবুর মই আর নুবুঝাও, এইবুর অলরেডি আমি ফার্স্ট ইয়ারতে ডিসকাস করে আইসো। আই হোপ তোমালোকে এইবুর জানাই যে পি আর টি কি হয়, এস আই কি হয়, প্রিন্সিপাল রেট টাইম এইবুর আমি কেলে লও। ঠিক আছে, আফটার দ্যাট মই এটা ভেরিয়েবলস এইবুর ডেটা মেম্বার্স এইবুর ডিক্লেয়ার করলো। এতিয়া মই কি করিম, একটা মেম্বার ফাংশন বনাম, আর সেই মেম্বার ফাংশনটোর সহায়ত এইবুরত ইনপুটও করাম আর ডিসপ্লেও করাই দিমগে। সো মেম্বার ফাংশনটো একটা সিম্পল মেম্বার ফাংশন নল, আমি একটা কনস্ট্রাক্টর লম। সো কনস্ট্রাক্টর লোবর কারণে আমার ফাংশনটোর নাম কি হব লাগিব, ইন্টারেস্ট হব লাগিব। ফাংশনটোর নাম এরা গেরা ফাংশন নহয়, এটা একটা কনস্ট্রাক্টর হয়, ফাংশনটোর নাম হয়ে গেল ইন্টারেস্ট। সো ইয়ার ভিতর মই এতিয়া মেসেজ, মই স্টেটমেন্টস বুলি লিখি দিছো, সি আউট এন্টার প্রিন্সিপাল রেট এন্ড টাইম, মই প্রোগ্রামটো লিখি আছো, আমার সিম্পল ইন্টারেস্টর প্রোগ্রামটো তোমালোকে জানাই সাগে এটো কি হয়, একদম ইজি প্রোগ্রাম হয়। এটো ফার্স্ট ইয়ারতো আমি করেছো, ক্লাস নাইনতো এইবোৰ কৰিছিল, তোমাৰ যা যা কম্পিউটাৰ চায়েন্স আছে সবে ক্লাস নাইনতো কৰি আহিছে, আৰু যদি কম্পিউটাৰ চায়েন্স পঢ়া নাই তেতিয়াহ'লে মেথছত সিম্পল ইণ্টাৰেষ্ট ওলোৱা এইবোৰ পাইছাই, কৈছোঁ এইটো আমি কেইবাবাৰো কৰিছোঁ এইটো সিম্পল ইণ্টাৰেষ্টৰ প্ৰগ্ৰেম।
सो एंटर प्रिंसिपल रेट एंड टाइम यार पिसत मो इनपुट कराय दिमगे प्रिंसिपल तो अमर पीथ स्टोर होबो रेट तो अमर आरोथ स्टोर होबो कैस्केडिंग करी और टाइम तो अमर टीथ स्टोर होबो आफ्टर दैट अमर एसआई तो कैलकुलेट होबो लगे सो एसआई इक्वल्स टू पी एस्ट्रिक आर एस्ट्रिक टी स्लैश 100 এটো হৈ গল আমাৰ ফৰ্মুলা লগা দিলোঁ আৰু লগতে ডিসপ্লেও কৰি দিওঁ মই ইণ্টাৰেষ্টটো সে সিম্পল ইণ্টাৰেষ্ট ইকুৱেল টু কেস্কেডিং কৰি পেলাই ইণ্টাৰেষ্টটো আমাৰ এছআইত গৈ ষ্ট'ৰ হৈ আছে ঠিক আছে চ' জাষ্ট এইটোৱে হয় প্ৰগ্ৰেমটো এটা ক্লাছ বনাইছোঁ ইণ্টাৰেষ্ট য'ত আমি ডেটা মেম্বাৰ্ছ লৈছোঁ এছআই পি আর আর টি আর একটা কনস্ট্রাক্টর বনালো মানে মেম্বার ফাংশন ইন্টারেস্ট বলে বনালো এই ইন্টারেস্ট ফাংশনটো মানে কনস্ট্রাক্টরটোর কাম কি হব যেতিয়া হি এক্সিকিউট হব হি কি এক্সিকিউট করব প্রথমে একটা মেসেজ এক্সিকিউট করব এন্টার প্রিন্সিপাল রেট টাইম তারপর ইনপুট করব কারণে ইউজারক একটা অপশন দিব সো ইউজারে ইনপুট করব দেন হে ইনপুট ভ্যালুজবুর হি ক্যালকুলেট করব আর এসআইত গিয়ে পেলে স্টোর করে দিবগে আর এটা মেসেজ এটা ডিসপ্লে করব যে সিম্পল ইন্টারেস্ট করে পেলে এসআইত যে ভ্যালু পালে সেটা ডিসপ্লে করে দিব দ্যাটস ইট আমার ক্লাসের ব্যাকেট আমি ইয়াত ক্লোজ করলো আফটার দ্যাট এটা মেইন ফাংশনের কাম আহিলেগে সো ইন্ট মেইন মেইন ফাংশনের ভিতর সো এটা আমি ইন্টারেস্ট ফাংশনটা আমি কল করার কোনো দরকার নাই নিজে নিজে কল হব কেতিয়া কল হব যেতিয়া আমি তার অবজেক্ট বনাম সো ইন্টারেস্ট ও বি জে অবজেক্ট বনাই দিলোগে সেমিকলন দিয়ে দিলো আমার কনস্ট্রাক্টর রান হয়ে গেল মানে আমার এন্টার প্রিন্সিপাল রেট টাইম সেব সব আহিয়ে যাবগে আমি জাস্ট রিজাল্ট চাব কারণে আমি কি করিম রিজাল্ট আমি দেখা রিজাল্ট আমার উলাই যাব সো প্রোগ্রাম তো জাস্ট এন করে দিম ইয়ার পিছন রিটার্ন জিরো এন্ড সেমিকলন বাস ইমানে একদম ইজি কনস্ট্রাক্টর কামত চাওয়া কিমান সহায় হয়ে যায়গে ঠিক আছে সো এতিয়া সেভ করে দিছোগে এবার এটু আর তোমালোকক কম্পাইল করে পেলে দেখাই দিও এরর জিরো ওয়ার্নিং জিরো এইবুল সব হয়ে গেলগে ওকে এরর জিরো ওয়ার্নিং জিরো নাও লেটস রান দ্য ফাইল সো আহি গেলগে প্রোগ্রামটো আমি সো অবজেক্টর মাধ্যমত এবার আমি ফাংশনটো কল করাই নাছিলো নিজে নিজে কল হয়ে গেল কেনেকে কল হয়ে গেল যেতিয়া আমি ইয়াত অবজেক্টটো বনালো সো ইয়াত আমার নিজে নিজে আউটপুটটো আহি গেল এই ফাংশনটো দেখিছা নহয় নিজে নিজে কল হয়ে গেলগে বিকজ ইট ইজ এ কনস্ট্রাক্টর এ স্পেশাল কাইন্ড অফ মেম্বার ফাংশন ঠিক আছে রিমেম্বার ইয়ার আগত আমার একো ভয়েড ইন্ট একো নেলাগে ওকে জাস্ট সিম্পল লিখিবা ইন্টারেস্ট মানে ফাংশনটোর নাম মানে ক্লাসের নাম ফাংশনের নাম সেম হব লাগিব এটো এটা আমার মেম্বার ফাংশন স্পেশাল কাইন্ড অফ মেম্বার ফাংশন ইট ইজ কল্ড এ কনস্ট্রাক্টর এন্ড কনস্ট্রাক্টরস আর কল অটোমেটিক্যালি হোয়েন এভার উই ক্রিয়েট এন অবজেক্ট অফ দ্য ক্লাস Alright, so now let's give some values, say 5000, rate 10% and time say 1 year, so I guess 500 will be our simple interest is 500, okay, ekdom simple program asale, easy, so yaar definitions moi tumaloko didimge, logote tahato types bur kisman amar thake constructor, হে টাইপসবুরও তোমালোকক মই ডেফিনেশন হিসাবে এবুর নোটস হিসাবে মই তোমালোক দি দিম আর আমি নেক্সট ভিডিওত আমি এবুর ডিসকাস করিমগে ঠিক আছে সো আজিলে ভিডিওটো ইয়াতে হামুইছো এটা একটা নতুন টপিক হয় হেকারণে মই বেশি লেন্দি করিব বিচার নাই যদি কিবা ডাউটস আছে এটু লৈ পলা তোমালোকে ইমিডিয়েটলি মোক খুদা আমি ডাউটসবুর ক্লিয়ার করিমগে সো থ্যাংক ইউ ফর ওয়াচিং দিস ভিডিও স্টুডেন্টস এন্ড বাই